কাউকে কথা দিলে অবশ্যই অবশ্যই রাখবে, কেননা তোমার প্রত্যেকটা অঙ্গীকারের ব্যাপারে কাল কিয়ামতের মাঠে তোমাকে জিজ্ঞেস করা হবে। তখন তুমি কি জবাব দিবে? তুমি যখন পারবেই না, তখন তুমি কাউকে কথা দিলে কেন? কথা দেওয়ার আগে সবসময় ভেবে চিন্তে বলবে যে তুমি পারবে কিনা। যদি তুমি অঙ্গীকার দিয়েই ফেলাও, তুমি তখন সেটা রাখার অবশ্যই অবশ্যই চেষ্টা করবা, কেননা তোমার অঙ্গীকার শুনে সেই লোকটা আশায় বসে থাকবে, তোমার ভরসায় থাকবে। আর তুমি যদি সেই আশা ভঙ্গ করে দাও, তখন সেই লোকটা কি অবস্থা হবে? অবশ্যই সে একটা বিপদে পড়ে যাবে। অতএব কাউকে আশা দেওয়ার আগে, কাউকে অঙ্গীকার করার আগে ভেবে চিন্তে করা উচিত।